হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো আজ আপনারা দেখতে পারবেন নতুন একটি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সেটি হলো আসাম রাইফেলস তরফ থেকে। তো আসাম রাইফেলের যারা ফ্যান আছেন, যারা আসাম রাইফেল হতে চান, তাদের জন্য খুবই খুশির খবর। তো আজ আপনারা দেখতে পাবেন যে অ্যাডভার্টাইজমেন্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কী কী কোয়ালিফিকেশন রয়েছে, কত ইনকাম রয়েছে, সবগুলো ডিটেলসে আপনারা দেখতে পারবেন। এই যে আসাম রাইফেল পোস্টটি রয়েছে, এর লাস্ট ডেট হলো 30 এপ্রিল 2022-এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে, তাও অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে আপনাদের। মানে 104টি ভ্যাকেন্সি রয়েছে। তো এখান থেকে আপনাকে এই আসাম রাইফেল ওয়েবসাইটে যেতে হবে, assam-rifles.gov। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি হলো assam-rifles.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এখানে ফিটা একটু জেনে নেন যে অ্যাপ্লিকেশন ফিটা কত হবে, স্ট্রাকচারটা। যদি আপনি জেনারেল বা ওবিসি ক্যাটাগরি হন, তাহলে আপনাকে 100 টাকা পে করতে হবে, সেটা নন রিফান্ডেবল, যেটা আর ফিরিয়ে পাবেন না। আর যদি আপনি মনে করেন শিডিউল কাস্ট বা ট্রাইবস বা ফিমেল ক্যান্ডিডেটস হন, তাহলে আপনার জন্য কোনো ফি দিতে হবে না, টোটালি ফ্রিতে হয়ে যাবে। এলিজিবিলিটি টেস্ট, এখানে দেখেন এলিজিবিলিটি কী হবে। আসাম রাইফেল জেনারেল ডিউটি, পোস্টের নাম হলো জেনারেল ডিউটি। এখানে এজ থাকতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। আর এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন মেট্রিকুলেশন ফ্রম রিকগনাইজড বোর্ড থেকে করতে হবে। স্পোর্টস কোয়ালিফিকেশন, প্লেয়ার্স হু হ্যাভ পার্টিসিপেট ইন দ্য এনি ইন্টারন্যাশনাল কম্পিটিশন, ন্যাশনাল কম্পিটিশন, এগুলির মধ্যে বা ন্যাশনাল ফিজিক্যাল এফিসিয়েন্সি ড্রাইভের মধ্যে যে কোনো একটির মধ্যে যদি আপনার সার্টিফিকেট থাকে, তাহলে আপনার জন্য আরও ভালো হয়ে যাবে। তো এখানে কম্পিটেন্ট অথরিটিস টু অ্যাওয়ার্ড সার্টিফিকেশন ফর দ্য ভেরিয়াস স্পোর্ট কম্পিটিশন, এখানে বিভিন্ন ধরনের অথরিটি থেকে অ্যাওয়ার্ড বা বিভিন্ন ধরনের সার্টিফিকেটও আপনি পেতে পারেন। এজ লিমিটটা এখানে দেখে নেন। এজ লিমিটটা হলো যে ফর জেনারেল ওবিসি ক্যান্ডিডেট 18 থেকে 28, এবং এখানে দেখেন এসসি এসটিদের জন্য 18 থেকে 33 ইয়ার পর্যন্ত এখানে দেওয়া আছে। যদি আরও আপনাদের কোনো ইনফরমেশন জানতে হয়, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নেন এবং ডিটেলসে আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ।